हेलो स्टूडेंट, वेलकम टू घोष कंप्यूटर एकेडमी। आज के हमें चले एक्सेल 9 नम्बर क्लस। एक 8टा क्लस कंप्लीट हो तो आज के क्लस शिखे नेब कि शिखब देखो देखा जाने कंडिशनल फॉर्मेटिंग एवं डेटा सॉर्टिंग। तो क्यों हमें एक्सेल शीटर मध्य ये दोटो ऑप्शन अप्लाई करब से आज के क्लस शिखब। तो हमें एखन आमार भिडियोटी शुरू करछि। तोमरा फार्स्ट टू लास्ट भिडियो देखे नेबे आर एक लाइक अवश्य करबे। जदि भिडियोटी भालो लागे कमेंट कर देबे। जदि आर किछु जानार प्रयोजन थाके अवश्य कमेंट बक्से जानाबे। चलो आमि एबार शुरू करछि। तो आमरा एखन प्रथमे देखब आमादेर फार्स्ट पॉइंट कंडिशनल फॉर्मेटिंग। देखे नाओ कंडिशनल फॉर्मेटिंग बोलते आमरा कि बुझी। पूर्व निर्धारित शर्तेर उपर भित्ति करे कोनो सेलेर फॉर्मेटगुली जखन स्वयंक्रियभावे निर्धारित है तखन ताके बला है कंडिशनल फॉर्मेटिंग। देखो ये नामटा आमी बोल्लाम कंडिशनल फॉर्मेटिंग, ये नामटार मध्ये दुटो जिनिस लुकिये आछे। कि लुकिये आछे? एकटा हच्छे कंडिशन, माने जदि हयतो केउ बोल्लो जे 80 कम 80 बेशि 50 थेके 60 एर मध्ये, ये एकटा कंडिशन। आरेकटा कि बोलते पारे? अच्छा प्रथम एक कंडिशन बोलते हैं, तरपे से कंडिशन जो ट्रु बा फल्स है तक से सेलर डेटागुली चेन्ज हो तमें सेल फॉर्मेटिंग। तो देखो हमें हमार नोटे एक प्रश्न लिखे ये क्यों कंडिशनल फॉर्मेटिंग सहाज्ये सेलर संख्यागुली जदि 100 बेसि है तब लेखागुली लाल है। तर मैंने जदि 100 बेसि ये एक कंडिशन, ये हमें कि सेलटा लाल हो जाए। लाल मानने सेलटा फॉर्मेटिंग हो जाए। तो मैं तुम्हारा सेल फॉर्मेटिंग आगे बोलछिलाम जे पद्धतिर साहाज्ये एक्सेले सेलेर डेटागुली के विभिन्न स्टाइल कलर साइज करा हय ताके बोले फॉर्मेटिंग। तो बुझते पारले आमरा ई काजटा खूब सहजे कंडिशनल फॉर्मेटिंग एर साहाज्ये करते पारि। तो एबारे आमी तोमादेर एकटा उदाहरण देखिए, मैं प्रैक्टिकल उदाहरण देखिए एई जिनिसटा भालोमतो बुझिए दिच्छि। देखो आमार एखाने एकटा मार्कशीट देखा जाच्छे, ठीक आछे? ए मार्कशीटेर मध्ये विभिन्न स्टूडेंटेर नाम आछे, क्लास विभिन्न मार्क्सगुली आछे। आमी चाच्छी बांगला थेके साइंस जे मार्क्सगुलो आछे एइटुकु सेल रेंजेर मध्ये जादेर मार्क्स 80 बेशी, बुझते पेरेछो? ताहले आमादेर कंडिशन कि 80 बेशी, जादेर मार्क्स 80 बेशी हबे तादेर सेलगुलो लाल कलार हबे। तो आमी एटा कि करे करब? तो आमादेर एक्सेलेर सबगुलो माने स्टेपगुलोरई प्रथम स्टेप कि हय, जे कलम बा सेले डेटागुली के कंडिशनल फॉर्मेटिंग करते हबे तादेरके सिलेक्ट करब। तो आमी एखान थेके एटुकु सिलेक्ट करे निलाम, ठीक आछे? एबार जाब होम रिबनेर, कोथाय जाब? स्टाइल्स कमांड ग्रुपेर कंडिशनल फॉर्मेटिंग ड्रप डाउन लिस्टे क्लिक करलाम। क्लिक करार पर देखो अपशन देखाच्छे हाइलाइट सेल्स रूल्स। एई हाइलाइट सेल्स रूल्सेर मध्ये चले जाब ग्रेटर दैन। केन आमरा ग्रेटर दैन जाब? आमी प्रश्ने बोलेछि 80 बेशि ওজন গ্রেটার দ্যান, যদি বলতাম কম লেস দ্যান, যদি বলতাম 80 থেকে 100 এর মধ্যে বিটুইন, যদি বলতাম 80 সমান ইকুয়াল, এইভাবে এখন বিভিন্ন অপশনগুলি আছে। তো আমি এখন গ্রেটার দ্যানে ক্লিক করব। করলাম ক্লিক, যেই আমি এখন ক্লিক করলাম প্রাথমিকভাবে এখানে একটা নাম্বার নিয়ে নিয়েছে, আমি নাম্বারটাকে মুছে দিচ্ছি। তো আমরা এখানে আমাদের যে নাম্বারের উপর দেখতে হবে সেই নাম্বারটা আমি এখানে লিখে দেবো। আমি লিখে দেবো 80, তোমরা 170 যা যেটার উপর দেখবে তার লিখে দেবে। 80 ওপর লিখে দিলে পাশে এই ড্রপ ডাউন লিস্ট থেকে আমি কি রঙের দেখব, রেড টেক্সট করে রেড টেক্সট দেখতে পাই, যখন লাল হয়ে গেছে এগুলো। আমি চাই যে লাইট রেড ফিল, হালকা লালে ভর্তি হবে উইথ ডার্ক রেড টেক্সট, আমি এটাই করে দিলাম, ঠিক আছে? এটা সিলেক্ট করে নিয়ে ওকে বাটনে ক্লিক করলাম। দেখো আমার এখানে সেলের ওই ডেটাগুলি রেড টেক্সট আর লাইট রেড ফিলে ভর্তি হয়ে গেছে, বুঝতে পারলে? এই হলো একটা নির্দিষ্ট শর্তের উপর সেলটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? এবার দেখো তোমাদের নোটটা তোমরা ফলো করবে। আমি যেটা বললাম 100 বেশি হলে লাল হবে, আমি লিখিয়েছি যে কলাম বা সেলে শর্তগুলি আরোপ করতে হবে সিলেক্ট করতে হবে। হোম রিবন, হোম রিবনে কোন কমান্ড গ্রুপ? সেলস কমান্ড গ্রুপে কনজেশনাল ফরম্যাটিং বাটনে ক্লিক করতে হবে। এবার পাবলিকে হাইলাইট সেলস রুলসের অন্তর্গত গ্রেটার দ্যান অপশনে ক্লিক করতে হবে। এবার গ্রেটার দ্যান বক্সের মধ্যে ফাঁকা জায়গায় 100 লিখবে, 100 লিখে পাশের লিস্ট থেকে রেড টেক্সটে ক্লিক করবে, সবচেয়ে ওকে বাটনে ক্লিক করবে, ঠিক আছে? এবারে আমাদের জানতে হবে কিভাবে কন্ডিশনাল ফরম্যাটিং মুছে ফেলবে। কি করে মুছে ফেলবো?
এটা খুব সহজ উপায়। তো আমি এখান থেকে এটুকু সিলেক্ট করে নিলাম। আবার কেন সিলেক্ট করলাম এটুকু? কারণ আমি এটুকুর মধ্যে কন্ডিশনাল ফরম্যাটিং করেছি। এবার চলে যাচ্ছি হোম রিবনের স্টাইলস কমান্ড গ্রুপে, কন্ডিশনাল ফরম্যাটিং বাটনে ক্লিক করলাম। এবার দেখো সবার নিচে আছে ক্লিয়ার রুলস, আমি রুলটাকে ক্লিয়ার করে দেবো। এর মধ্যে কোথায় ক্লিক করবো? ক্লিয়ার রুলস ফ্রম সিলেক্টেড সেলস, আমাকে সিলেক্টেড সেলসই করবো, কারণ আমি এখানে সেলটাকে সিলেক্ট করেছি। যেই আমি এখানে ক্লিক করলাম, দেখো আমার কন্ডিশনাল ফরম্যাটিং মুছে গেল। বুঝতে পেরেছ? এই হলো আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং এর বিষয়। আচ্ছা, এবার আমরা দেখে নেব ডাটা শর্টিং বলতে কি বোঝো। ডাটা শর্টিং ব্যাপারটা কি? দেখো শর্টিং মানে হলো, আচ্ছা দেখো আমাদের এখানে দেখো বিভিন্ন স্টুডেন্টের নাম দেওয়া আছে, সৌভিক, সুপ্রিয়, অতুল, সৌরভ, মিতালি, এবং নাম দেওয়া আছে। এবার যদি আমি চাই যে যাদের নাম এ দিয়ে, বি দিয়ে, সি দিয়ে, এরকম আলফাবেটিক্যালি হবে, মানে ছোট থেকে বড় হবে বা কম থেকে বেশি হবে, যেমন দেখো এই এই যে আমার রোল নাম্বারটা আছে 1 থেকে 10, এটা কি আছে? ছোট থেকে বড় আছে। আবার যদি 10 থেকে 1 হয়, বড় থেকে ছোট হবে। এইভাবে আমরা শর্টিং করতে পারি। তো শর্টিং কথার অর্থ হচ্ছে আমি ওকে সাজাবো, আমার যেইভাবে প্রয়োজন ওইভাবে আমি সাজাতে পারি। দেখো আমি শর্টিং কি লিখেছি, ওয়ার্কশিটে বিভিন্ন কলাম বা রোতে রোয়ের ডেটাগুলিকে, এখানে একটু ভুল লিখেছে, রোয়ের ডেটাগুলিকে মানে ঊর্ধ্বক্রম বা এ থেকে জেড, একে আবার বলা হয় কি অ্যাসেন্ডিং অর্ডার। মনে রাখবে ঊর্ধ্বক্রম ও যা, এ থেকে জেড ও তা, অ্যাসেন্ডিং ও একই ব্যাপার, অ্যাসেন্ডিং অর্ডার। এবং নিম্ন ক্রমানুসারে, মানে বড় থেকে ছোট হবে বা জেড থেকে এ বা ডিসেন্ডিং অর্ডারে সাজানোর পদ্ধতিকে কি বলে? ডাটা শর্টিং। বুঝতে পারলে? এবার দেখো তোমাদের আমি এখানে শর্টিং করে দেখাবো। আচ্ছা, যদি প্রশ্ন আসে শর্টিং কত প্রকার, অবশ্যই উত্তর দেবে 2 প্রকার। কি কি? এ থেকে জেড আর জেড থেকে এ, অথবা কি বলতে পারি মানে ঊর্ধ্বক্রম বা মানে নিম্নক্রম, অথবা কি বলতে পারি অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং। এবার দেখো আমি চাচ্ছি এই যে রোল নাম্বার আছে 1 থেকে 10, এটা তো অ্যাসেন্ডিং ভাবেই আছে, আমি একে উল্টে উল্টো করে দেবো। তো কি করবো? প্রথমে সিলেক্ট করে নিলাম যার উপর করতে হবে, তারপরে কোথায় যাবো? হোম রিবনের এডিটিং কমান্ড গ্রুপের শর্ট অ্যান্ড ফিল্টার, এই শর্ট অ্যান্ড ফিল্টারের বাটনে আমি ক্লিক করবো। দেখো এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে, শর্ট এ থেকে জেড আর শর্ট জেড থেকে এ। আমি এখানে এসে শর্ট জেড থেকে এ করবো, কারণ আমি বড় থেকে ছোট করবো, মানে শর্ট লার্জ টু স্মল। যেই আমি লার্জ টু স্মল এ ক্লিক করলাম, দেখো অপশন দিচ্ছে তুমি কি মানে এক্সপ্যান্ড দ্য সিলেকশন, আমি তো সিলেক্ট করেছি এটুকু, তার মানে এর সাপেক্ষে পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তার মানে যে 10, শুধু তো এটুকু চেঞ্জ করলে হবে না, 10-এ যে আছে তিনা নামে যে মেয়েটি আছে, এর পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এক্সপ্যান্ড এ ক্লিক করে নিয়ে শর্ট করে দেবো। দেখো সরি, আচ্ছা এখানে একটু প্রবলেম হচ্ছে যে আমার এখানে কয়েকটা সেল মার্জ করা আছে, ওই জন্য প্রবলেম হচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটু তোমাদের সহজ করে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট সিলেক্ট করলাম হোম রিবনে এডিটিং কমান্ড গ্রুপে শর্ট অ্যান্ড ফিল্টারে ক্লিক করছি, শর্ট জেড টু এ ক্লিক করছি, কন্টিনিউ উইথ কারেন্ট সিলেকশন, এই কারেন্ট সিলেকশন দিয়ে করছি, শর্টে ক্লিক করছি, দেখো এটা আমার 10 থেকে 9 হয়ে গেল। একইভাবে আমরা এই নামের ঘরটাও করতে পারি। নামের ঘরটা আমি সিলেক্ট করে নিলাম হোম রিবনের এডিটিং কমান্ড গ্রুপে শর্ট অ্যান্ড ফিল্টারে ক্লিক করছি, এখান থেকে করছি শর্ট এ থেকে জেড, করলাম কন্টিনিউ উইথ কারেন্ট সিলেকশন, শর্ট, দেখো শর্ট হয়ে গেল। এই হলো আমাদের শর্টিং। তো তোমরা নোটটা ফলো করে নেবে, এখানে আমি শর্ট কী করে করতে হয় আমি লিখিয়েছি, ঠিক আছে। এই হলো আমাদের আজকের ক্লাস। তো আজকে আমরা শিখলাম কন্ডিশনাল ফরম্যাটিং এবং ডেটা শর্টিং। তো আমরা নেক্সট ক্লাসে ডেটা ফিল্টার শিখবো, ম্যাক্রো শিখবো, চার্ট বানানো শিখবো, ঠিক আছে স্টুডেন্ট? তোমরা ভিডিওটি ভালো করে দেখো, পাশাপাশি বইটাও পড়ো। কোনো প্রশ্ন বা বোঝার অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? আপাতত দেখতে থাকো আমাদের চ্যানেল ঘোষ কম্পিউটার একাডেমি। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।